Assalamu alaikum. Welcome to online English class for the students of ACC level. Today I am going to discuss a grammar point which is very important for the ACC level, and this is sentence connector. Dear learners, connector means the words or the parts of speech which connect to word, to phrase, to parts of speech, to clauses, etc. অর্থাৎ এমন শব্দগুলো যেগুলো সেন্টেন্সকে যুক্ত করে, ফ্রেজকে যুক্ত করে অথবা দুটো ক্লজকে যুক্ত করে, সেগুলোকে আমরা বলি কানেক্টর। কানেক্টরে এক কথা আমাদের মনে রাখার জন্য আমরা বলবো যে কানেক্টর হলো জয়েনিং ওয়ার্ড অর কম্বাইনিং ওয়ার্ড। সেটা ওয়ার্ড হতে পারে সিঙ্গেল অথবা ফ্রেজ হতে পারে, যে একটা ফ্রেজ আর দুটো ক্লজকে যুক্ত করে। তাহলে সেন্টেন্স কানেক্টর গুলো হলো the sentence connector are those words which are used to link an idea from one sentence to the next and to give a paragraph coherence. অর্থাৎ কানেক্টর হলো সংযোগকারী আর সেন্টেন্স কানেক্টর হলো বাক্য সংযোগকারী। কিন্তু ব্যাকরণগতভাবে সেন্টেন্স কানেক্টর হলো বাক্য সংযোগকারী কোনো শব্দ বা শব্দগুচ্ছ। সেন্টেন্স কানেক্টরস দুটো সেন্টেন্সের সেতু বন্ধন হিসেবে কাজ করে, ব্রিজের কাজ করে, দুটো আইডিয়াকে, দুটো ফ্রেজকে, দুটো ক্লজকে সংযোগ করে। আমরা কানেক্টর হিসেবে ব্যবহৃত শব্দগুলোকে ডিফারেন্ট গ্রুপস অফ কানেক্টরে হিসেবে দেখাতে পারি, আর সেটা আমি আমার আজকে ক্লাসের শেষে ম্যাজিক পয়েন্ট হিসেবে তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা অত্যন্ত মনোযোগ দিয়ে তোমরা সবাই দেখবে। প্রথমেই আমরা কানেক্টর হিসেবে নিতে পারি এডিশন। এড মানে যোগ করা। তাহলে আমরা এডিশন, লিস্টিং, সিমিলারিটি, টাইম, এমফাসাইজ, এক্সাম্পল, কজ অর রিজন, কনসিকুয়েন্স অর রেজাল্ট, কম্প্যারিজন, কন্ট্রাস্ট, কন্ডিশন, কনক্লুশন, এইভাবে আমরা বিভিন্ন গ্রুপে ভাগ করে নিলাম। এবার আমরা ইউজ অফ সাম ইম্পর্টেন্ট সেন্টেন্স কানেক্টর নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তাহলে দেখা যাক এডিশনের মধ্যে কি কি কানেক্টর রয়েছে। এডিশন সাধারণত যোগ করার জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ একটি আইডিয়ার সাথে অন্য একটি আইডিয়া যোগ করে দেওয়ার জন্য আমরা এডিশন হিসেবে ব্যবহৃত কানেক্টরগুলো ব্যবহার করি। আর এডিশনের মধ্যে রয়েছে এন্ড। অবশ্যই মনে রাখবে যে আমরা সমজাতীয় দুটি আইডিয়া প্রকাশ করার জন্য আমরা মধ্যে কানেক্টর হিসেবে এন্ড, as well as, along with, together with ব্যবহার করি। Now look at the example. Rimi as well as our friends has done the work. Next, either or, neither nor. সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা অবশ্যই মনে রাখবে যে আইদার অর এর ক্ষেত্রে যে আইদার যদি পূর্ববর্তী অংশে আইদার থাকে, পরবর্তী শূন্যস্থানে অর, আর নাইদার থাকলে নর। ঠিক তেমনি ভাবে পরবর্তী অংশে অর থাকলে পূর্বে যদি শূন্যস্থান থাকে তাহলে কিন্তু আমরা আইদার বসাবো, আর নর থাকলে নাইদার বসাবো। সহজে মনে রাখার জন্য আইদারের পরে অর, নাইদারের পরে নর। Look at the single example. Neither you nor I am to blame. Then, not only but also. She is not only intelligent, সে শুধু বুদ্ধিমতীই নয়, but also hard working, সে কঠোর পরিশ্রমীও বটে। এখানে আমরা not only but also ব্যবহার করলাম, অর্থাৎ not only এর পরে কানেক্টর হলো but also, but also এর আগের কানেক্টর হিসেবে আমরা ব্যবহার করব not only. Now, in addition or in addition to, our new house is very close to the city center. In addition, it is very spacious. Further, moreover, furthermore, besides. The paragraph is badly written. Moreover, it is too short.
নাও লিস্টিং। লিস্টিং এর ক্ষেত্রে আমরা যে কানেক্টর গুলো ব্যবহার করি সেগুলো হলো ফার্স্ট, ফার্স্টলি, ফার্স্ট অফ অল। আর লিস্টিং সাধারণত পূর্ববর্তী বাক্যে আলোচিত কোনো ঘটনা বা বিষয়ের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমরা লিস্টিং জাতীয় কানেক্টর ব্যবহার করি। আর লিস্টিং এর জন্য আমরা সাধারণত কি ব্যবহার করি? ফার্স্ট, ফার্স্টলি, ফার্স্ট অফ অল, সেকেন্ড, সেকেন্ডলি, দেন, third, thirdly, also, besides, moreover, furthermore, finally, last, lastly, last of all, etc. Now look at the example. We have to follow certain rules and regulations of the society. Firstly, we should be cooperative. এখানে আমার ফার্স্ট অপিনিয়নটা বোঝালাম যে we have to follow certain rules and regulation of the society. আমাদের সমাজের কিছু নিয়ম নীতি অনুসরণ করতে হবে। ফার্স্টলি অর্থাৎ প্রথমত we should be cooperative. Secondly, অর্থাৎ আমার সেকেন্ড অপিনিয়নটা, দ্বিতীয় অপিনিয়নটা বলার আগে আমি বলছি যে secondly, we have to be careful not to hurt others by our words and activities. এখন আমার thirdly অর্থাৎ থার্ড অপিনিয়নটা বলার আগে আমি বলছি thirdly, besides, moreover, we must help others when they are in need. এখানে আমরা প্রথমে ফার্স্টলি, তারপর সেকেন্ডলি, তারপর থার্ডলি বসালাম। আর লাস্ট অপিনিয়নটা বলার সময় আমরা কি বলবো? ফাইনালি, অর্থাৎ আমার বলার শেষ লাস্ট কথাটা আমি বলতে চাই, সেই ক্ষেত্রে ফাইনালি, লাস্ট অফ অল, উই শুড অলওয়েজ থিঙ্ক অ্যান্ড ওয়ার্ক ফর দ্য বেটারমেন্ট অফ দ্য সোসাইটি। নাও সিমিলারিটি। পূর্ববর্তী বাক্যের তথ্যের সঙ্গে সাদৃশ্য বজায় রাখে এমন কানেক্টরগুলো হলো অলসো, সিমিলারলি, লাইকওয়াইজ, ইন দ্য সেম ওয়ে। নাও লুক এট দ্য এক্সাম্পল। Many of the books are published in English. Also, most of the content produced on the internet is in English. এবার দেখা যাক সিমিলারলি। She was late. Similarly, I was delayed. এখানে আমরা সিমিলারলি বসালাম, অর্থাৎ পূর্ববর্তী বাক্যের সাথে কিন্তু সাদৃশ্য রয়েছে। She was late, I was delayed. এখানে আমরা সিমিলারলি বসালাম। Likewise, the cupcake was excellent. Likewise, the coffee. In the same way, my parents loved me very much. In the same way, I love both of them. Then, time. সময় নির্দেশ করে এমন কানেক্টরগুলো হলো সিন্স, বিফোর, আফটার, নো সোনার হ্যাড দেন, হার্ডলি হ্যাড হোয়েন, স্কার্সলি হ্যাড হোয়েন, অ্যাজ সোন অ্যাজ, এটসেট্রা। হোয়াইল, ডিউরিং, আফটারওয়ার্ডস, লেটার, মিনহোয়াইল, ইন দ্য মিন টাইম। নাও লুক এট দ্য এক্সাম্পল। সিন্স, ইট ইজ লং সিন্স আই স হার লাস্ট। বিফোর অর আফটার, I will start for college after packing my bag. No sooner had than. No sooner had এর পরে কানেক্টর হিসেবে দেন, আর দেন এর আগে যদি শূন্যস্থান থাকে অর্থাৎ গ্যাপ থাকে তাহলে এখানে কানেক্টর হিসেবে তোমরা no sooner had ব্যবহার করবে। হার্ডলি হ্যাড এর পরে when, when এর আগে হার্ডলি হ্যাড। স্কার্সলি হ্যাড এর পরে when, when এর আগে স্কার্সলি হ্যাড। or as soon as. No sooner had we come out then the sky became cloudy. Look at the picture. No sooner had we come out then the sky became cloudy. এবার দেখা যাক while এবং during. While I was walking in the field I saw him. Afterwards or later. Afterward he became very famous. Meanwhile or in the meantime, please find a taxi. In the meantime, I will buy some food. Emphasize, কোনো বিষয়ে জোর দিতে ব্যবহৃত হয় এমন কানেক্টরগুলো হলো in fact, actually, indeed. In fact, he is a good boy. প্রকৃতপক্ষে সে একজন ভালো ছেলে। Actually, I don't believe it. প্রকৃতপক্ষে আমি ইহা বিশ্বাস করি না। Indeed, he was indeed very tired. Example অর্থাৎ উদাহরণ দিতে ব্যবহৃত হয় এমন কানেক্টরগুলো হলো ফর এক্সাম্পল,
For instance, such as she likes to eat fruits. For example, she regularly eats apple, banana and strawberry. She likes to eat fruits. সে ফল খেতে পছন্দ করে। For example, উদাহরণস্বরূপ অ্যাপল, banana এবং strawberry. For instance, I like to read fantasy book, for instance, The Lord of the Rings. অর্থাৎ আমি একটা বইয়ের নাম বলছি, The Lord of the Rings and Harry Potter. Such as, try to avoid unhealthy food such as chips and burger. Then, cause or reason. কারণ বোঝাতে ব্যবহৃত হয় এমন কানেক্টরগুলো হলো as, since, because. as, since আচ্ছা সাধারণত কারণযুক্ত অংশের সাথে as, since অথবা because যুক্ত হয়। তাহলে আমরা মনে রাখবো সেন্টেন্সের দুটো অংশের একটি যদি কারণ অন্যটি ফলাফল বোঝায় তাহলে কারণযুক্ত অংশের শুরুতে since অথবা as বা because বসে। এখন কারণযুক্ত অংশটা যদি শেষে থাকে তাহলে বুঝতে হবে যে কানেক্টরটা মধ্যে বসবে, অর্থাৎ মধ্যে গ্যাপ থাকলে সেখানে আমরা since, as, because ব্যবহার করে যাব। He could not go there as he was ill. সে সেখানে যেতে পারে না যেহেতু সে অসুস্থ ছিল। Again, as you sow, so you reap. যেমন কর্ম তেমন ফল। Since the water was salty, যেহেতু পানিটা লবণাক্ত ছিল, they could not drink it. তারা ইহা পান করতে পারেনি। তারা কেন পানি পান করতে পারেনি? কারণ পানিটা ছিল লবণাক্ত। কারণযুক্ত অংশ হচ্ছে the water was salty, তার শুরুতে আমরা since কানেক্টর হিসেবে ব্যবহার করলাম। Because he could not go to college because he was sick. সে কলেজে যেতে পারে নাই কারণ সে অসুস্থ ছিল। তাহলে কেন কলেজে যেতে পারে নাই? কারণ হচ্ছে সে অসুস্থ ছিল। এখানে কারণযুক্ত অংশের আগে বিকজটা বসেছে, অর্থাৎ একটি ফলাফল অন্যটি কারণ, কারণের সাথে since, as, because কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়। কনসিকুয়েন্স অর রিজাল্ট অর্থাৎ ফলাফল বোঝায় এমন কানেক্টরগুলো হলো as a result, consequently, as a consequence, thus, this is how, so, hence, therefore. As a result, she worked hard, সে কঠোর পরিশ্রম করেছিল। she worked hard, সে কঠোর পরিশ্রম করেছিল। as a result, ফলে she made a good result, সে একটা ভালো ফলাফল করেছিল। consequently, he didn't listen to his boss, consequently he lost his job. Thus, or this is how, he passes his days in idleness, thus he is ruining his life. So, the boy saved a train from a serious accident, so he was rewarded. The boy saved a train from a serious accident, so he was rewarded. Hence, the thief was caught red-handed, hence he was sent to jail. Therefore, we have decided to go on a picnic, therefore we need our principal's permission. Next, comparison অর্থাৎ তুলনা বোঝাতে ব্যবহৃত হয় এমন কানেক্টরগুলো হলো then, no sooner had dash than। তাহলে আমরা then কখন বসাই? সাধারণত তুলনা বোঝাতে something is better than nothing, এখানে something এর সাথে তুলনা হচ্ছে nothing এর, এইজন্য আমরা তার আগে then বসালাম। no sooner had dash than অর্থাৎ no sooner had we reached the station than the train came, আমরা স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই ট্রেনটি আসলো। এখানে আমরা no sooner had বসালাম, অর্থাৎ no sooner had থাকলে পরবর্তীতে আমরা কানেক্টর হিসেবে then ব্যবহার করে যাব। এবার কন্ট্রাস্ট, পূর্ববর্তী বাক্যের তত্ত্বের বৈপরীত্য প্রকাশ করে এমন কানেক্টরগুলো হলো yet, still, though, although, even though, rather, instead, on the other hand, on the contrary, despite, in spite of, nevertheless, but, or, however, anyway. Now look at the example for each connector. Yet, he studied regularly, yet he cannot make a good result. মানে সে নিয়মিত পড়াশোনা করেছিল, তারপরেও সে ভালো ফলাফল করতে পারে নাই। yet এখানে তারপর বা তথাপি হিসেবে ব্যবহৃত হয়েছে।
though he is rich he is not happy, যদিও সে ধনী কিন্তু সে সুখী নয়। দুটো আইডিয়া পারস্পরিক সাংঘর্ষিক, তো বৈপরীত্য প্রকাশ পেয়েছে। My sister does not help me, rather she disturbs me, এখানে কানেক্টর হচ্ছে rather। He is honest, on the contrary his brother is dishonest, সে সৎ পক্ষান্তরে তার ভাই অসৎ, এখানে বৈপরীত্য প্রকাশ হয়েছে, সেই জন্য আমরা এখানে on the contrary ব্যবহার করেছি। She was sick before her exam, nevertheless she made a good result. You are late, however you can join the class. Then condition, শর্ত বোঝাতে ব্যবহৃত হয় এমন কানেক্টর গুলো হলো if, in case, till, until, unless, provided, provided that, providing that, etc. Now look at the example. If you come I shall go, যদি তুমি আসো আমি যাব, এখানে কন্ডিশন হচ্ছে যে তুমি আসলে আমি যাব। এই শর্তমূলক বাক্যের শুরুতে আমরা কি বসালাম if, তারপর till, until, wait here until I come back, unless, we cannot shine in life unless we work hard, we will go out provided that the weather is fine. Conclusion, পূর্ববর্তী বাক্যের পরিসমাপ্তি ঘটানোর জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ আমরা আমাদের বক্তব্য শেষ বলার আগে, অর্থাৎ আমি কি বলতে চাই আমার বক্তব্যের সামারিটা বলার জন্য সাধারণত যে অংশটুকু আমরা ব্যবহার করি বা যে সেন্টেন্সটা ব্যবহার করি তার শুরুতে আমরা ইন ফাইন, ইন কনক্লুশন অর টু সাম আপ ব্যবহার করে থাকি। নাও লুক এট দ্য এক্সাম্পল। ইন ফাইন উই ক্যান সে, অর্থাৎ উপসংহারে আমরা বলতে পারি বা পরিশেষে বলতে পারি there is no alternative to developing manpower. Dear learners, আমরা সেন্টেন্স কানেক্টর নিয়ে অনেকগুলো বললাম, অর্থাৎ এডিশন, লিস্টিং, সিমিলারিটি, টাইম, এমফাসাইজ, এক্সাম্পল, কজ, রিজন, কনসিকুয়েন্স, রেজাল্ট, কম্প্যারিজন, কন্ট্রাস্ট, কন্ডিশন, কনক্লুশন, এই কথাগুলো বললাম। কিন্তু তোমাদের সামনে আমি ম্যাজিক পয়েন্ট হিসেবে বলছি যে কানেক্টর বললেই আমরা মনে রাখবো এডিশন, অর্থাৎ যোগ করার জন্য যে কোনগুলো বসে, লিস্টিং এর ক্ষেত্রে কোনগুলো বসে, সিমিলারিটি অর্থাৎ সাদৃশ্য বজায় রাখে সেই কানেক্টরগুলো কোনগুলো, টাইম নির্দেশ করে অর্থাৎ সময় নির্দেশ করে সিন্স, অ্যাজ, হোয়েন ইত্যাদি এই জাতীয় শব্দগুলো আমরা মনে রাখবো। জোর দিতে ব্যবহৃত হয় ইনডিড, ইনফ্যাক্ট ইত্যাদি। এক্সাম্পল উদাহরণ দিতে ব্যবহৃত হয় ফর এক্সাম্পল, সাচ এজ, এটসেট্রা। কজ ও রিজন কারণ বোঝাতে ব্যবহৃত হয় এমন কানেক্টরগুলো। কনসিকুয়েন্স বা রেজাল্ট ফলাফল বোঝানোর জন্য যে কানেক্টরগুলো। কম্প্যারিজন তুলনা বোঝাতে ব্যবহৃত হয় এমন কানেক্টরগুলো। কন্ট্রাস্ট তথ্যের বিপরীতে প্রকাশ করে কোন কানেক্টরগুলো। কন্ডিশন শর্ত বোঝাতে ব্যবহৃত হয় কোন কানেক্টরগুলো। কনক্লুশন পরিসমাপ্তি ঘটানোর জন্য ব্যবহৃত যে কানেক্টরগুলো, সেগুলো তোমাদেরকে মনে রাখার জন্য আমার পুরো ভিডিওটা অর্থাৎ ফার্স্ট টু লাস্ট আই উইল রিকোয়েস্ট ইউ টু ওয়াচ মাই ভিডিও ফার্স্ট টু লাস্ট, অর্থাৎ টপ টু বটম ভিডিওটা দেখলে পুরো জিনিসগুলো মনে থাকবে। আর শেষ ম্যাজিক পয়েন্টগুলো তোমরা অবশ্যই বারবার করে একেবারে মুখস্থ করে ফেলবে, তাহলে কানেক্টরে তোমাদের কোনো সমস্যা হবে না। আশা করি পরীক্ষায় 5 নম্বর পাওয়ার একটি মাত্র শর্ত, একটি মাত্র ওয়ে, সেটা হচ্ছে আমার ম্যাজিক পয়েন্ট মনে রাখা। Okay, no more today. Thank you very much. Thank you.